বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এসআরএস ম্যাজিকবাজার থেকে সিদ্দিকুর রহমান সবুজ। সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমাদের এসআরএস ম্যাজিক বাজার আসার ঠিকানা ঢাকা বাবুবাজার ব্রিজ সংলগ্ন চড়াইল খেলা মাঠের সামনে। আর অতি সহজে আসতে পারবেন। ঢাকা বাবুবাজার ব্রিজ পার হয়ে শুধু বলবেন চড়াইল খেলা মাঠ, এবং সেই চড়াইল খেলা মাঠের সামনে আমাদের এসআরএস ম্যাজিক বাজার শোরুম। এটা মডেলটা হলো সোনি একটা বড় সাউন্ড সিস্টেম SSD 705 এবি মডেল স্পিকার, 10 ইঞ্চি সাবওয়ুফার, 5 ইঞ্চি মিড ডেস্ক টুইটার, সাথে আছে এমপ্লিফায়ার এবং ইকুয়ালাইজার। সম্পূর্ণ 100% ওকে। কারো যদি খুব ভালো মানের সাউন্ড সিস্টেম দরকার হয়, বড় মানের, যেমন সোনি এই লেখাটা দেখলেই বুঝতে পারবেন যে এটা কত ভালো মানের। যত সোনি লেখাটা বড় ব্র্যান্ডের লেখা আসবে, তত সবাই বুঝে নেবেন যে তত সাউন্ড সিস্টেমের পাওয়ারটি তত বড় এবং সিস্টেমটি অনেক বড় হয়। এই লেখাটা এমনি দেয় না কেউ। এই লেখাটা সাইজ দেখেন অনেক বড় দেওয়ার কারণ হলো কি, এটা সিস্টেমটা অনেক বড়। 705 মডেল এবি। আমরা আজকে চলে যাবো একটু গান শোনার জন্য, যে এটা সাউন্ড কোয়ালিটিটা কেমন। তার আগে আমরা বলে রাখি, চড়াইল খেলা মাঠ 1 নং গেটের সামনে আমাদের এসআরএস ম্যাজিক বাজার শোরুম। আপনারা সরাসরি মেন রোডের সাথে আমাদের দোকান, এখানে গাড়ি নিয়ে আসতে পারবেন। সিটি অডিও ক্যাসেট রেডিও টুইনার বাজায় আমরা আরেকটা রিসেন্টলি একটি ভিডিও দিব। আজকে শুধু আমরা একটি গান শোনাবো যে আসলে এই 5 পার্ট সাউন্ড সিস্টেমটির কোয়ালিটি কেমন, সেই জন্য।